একটা ছোট সুন্দর গ্রামে থাকতো এক কাক। নাম তার কালু। কালু ছিল খুব বুদ্ধিমান, কিন্তু একটা দোষ ছিল তার। সে ছিল ভীষণ লোভী। যা পেত তার চেয়ে আরও একটু বেশি চাওয়া, এ যেন তার স্বভাব হয়ে গিয়েছিল। একদিন সকালে গ্রামের এক বুড়িমা রুটি সেঁকছিলেন। রান্নাঘরের ধোঁয়া আর দুধের গন্ধ ছড়িয়ে পড়েছিল চারদিকে। কালু গাছের ডালে বসে নিশ্চুপ তাকিয়ে দেখছিল সেই দৃশ্য। হঠাৎ তার চোখ পড়ে টেবিলের ওপর রাখা একটা বড় সাদা নরম দুধের টুকরার দিকে। কালুর চোখ দুটো একেবারে চকচক করে উঠল। মনে মনে ফিসফিস করল, আহা, আজ আমার রাজভোজ হবে। সে তাড়াতাড়ি নেমে এলো নিচে, ঠোঁট দিয়ে তুলে নিল দুধের টুকরাটা। তার মুখে ছড়িয়ে পড়ল খুশির হাসি। এই দুধ আমি কাউকে দেব না, সবটা আমার। কিন্তু এখানেই শুরু হলো সমস্যা। লোভ তাকে অন্ধ করে দিল। কালু ছুটে গিয়ে বসল গাছের এক উঁচু ডালে, যেন কেউ তার দুধ ছিনিয়ে নিতে না পারে। সে খুশিতে মুচকি হাসছিল, কিন্তু ভেতরে ভেতরে ভাবছিল, যদি আরো বড় টুকরা পেতাম। ঠিক তখনই পাশের ঝোপ থেকে বেরিয়ে এলো এক শিয়াল। চালাক, ধূর্ত, চোখে মুখে দুষ্ট হাসি। তার নাম রুকো। দূর থেকেই সে দেখছিল কালুর লোভ। নিজের মনে মুচকি হেসে বলল, এই কাকটা তো দারুণ মজার, দেখি একটু শিক্ষা দেয়া যায় কিনা। রুকো ধীরে ধীরে এগিয়ে এসে নরম মিষ্টি গলায় ডাকল, আরে কালু ভাই, তোমার কণ্ঠ এত সুন্দর, একটা গান শোনাও না দেখি। কালু থমকে গেল, তার বুক ভরে উঠল গর্বে। সে ভাবল, আমার গলার প্রশংসা করছে, আমি গান গাইলে তো সবাই মুগ্ধ হবে। কিন্তু সে ভুলে গেল তার মুখে আছে দুধের টুকরা। যেই মুহূর্তে সে গান গাইতে মুখ খুলল, টুকরা এক লাফে নিচে পড়ে গেল, আর রুকো এক চিলতে হাসি মুখে ঝট করে তুলে নিল সেটা। চিবোতে চিবোতে বলল, ধন্যবাদ কালু ভাই, তোমার গানের কারণে আজ আমি দুধ খেলাম। কালু হতবাক, অবাক দৃষ্টিতে শুধু তাকিয়েই রইল। তার চোখে ধীরে ধীরে পানি জমে উঠল। মনে মনে আঘাত পাওয়া গলায় বলল, আমি তো শুধু একটু প্রশংসার লোভে সব হারালাম। গাছের ডালে বসে থমথমে কণ্ঠে নিজেকে বলল, যদি আমি একটু ধৈর্য ধরতাম, যদি লোভ না করতাম, তাহলে এই কষ্টটা পেতে হতো না। নিচে বসে রুকো শান্ত স্বরে বলল, কালু ভাই, আমি তোমাকে ঠকাতে চেয়েছি ঠিকই, কিন্তু তোমাকে একটা শিক্ষা দিতেই চেয়েছি। লোভ করলে কেউ কিছু পায় না, বরং যা আছে সেটাও হারায়। কালু মাথা নিচু করল, চুপচাপ, তবু স্বীকার করল, তুমি ঠিক বলেছ রুকো, আজ আমি শিখে গেলাম, লোভ করলে শুধু হারানোই আসে। সেই দিন থেকে কালু বদলে গেল। সে আর লোভ করত না। যখনই কোনো খাবার পেত, বন্ধুদের সাথে ভাগ করে নিত। ধীরে ধীরে সবাই তাকে ভালোবাসতে শুরু করল। সে গ্রামের বাচ্চাদের শেখাতো, যা আছে তাতেই খুশি থাকো, অন্যেরটা দেখে লোভ করো না, ভাগ করে নাও, তাহলেই সবাই খুশি থাকবে। কালুর জীবনে শান্তি ফিরে এলো। সে বুঝে গেল, লোভ যেখানে শেষ, সুখ সেখানে শুরু। গল্পটা আমাদের শেখায়, লোভ করলে আমরা শুধু হারাই, ধৈর্য আর সন্তুষ্টি সুখের চাবিকাঠি। ভাগাভাগি করলে আনন্দ আরও বাড়ে। আজ তুমি যা কিছু পেয়েছ, সেটা নিয়েই খুশি হও, ভালোবাসা আর কৃতজ্ঞতায় ভরে তুলো মন।